হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখবো মনস্টার কার। এটি একটি স্পেশাল মনস্টার কার। এটির ভিতরে রয়েছে চমৎকার একটি ফিচার। এই মনস্টার কারটির উপরে রয়েছে একটি ক্যামেরা, খুব চমৎকার একটি ক্যামেরা। এর ভিতরে রয়েছে ওয়াইফাই সিস্টেম, রয়েছে ফটো সিস্টেম, রয়েছে ভিডিও সিস্টেম। চাইলে আপনি ভিডিও করতে পারবেন, চাইলে এটাতে ছবি তুলতে পারবেন। হিয়ার্স, এটার ভিতরে অ্যাপেল সাপোর্ট করবে, এটার ভিতরে অ্যান্ড্রয়েড সাপোর্ট করবে। তো চমৎকার একটি কার। তো কথা না বেড়ে এটাকে আনবক্স করে দেখবো কার্ডটি ও কার্ডটির ফিচার সম্পর্কে জানবো এবং কি আমরা চালিয়ে দেখবো। এই কার্ডটির দাম ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা প্রাইসটি দেখে নিতে পারেন, অথবা আমি ভিডিও শেষে বলে দিব কিভাবে খেলাঘর থেকে অর্ডার করবেন। তো ভিউয়ার্স, এটাকে এখন আমরা আনবক্স করবো। তো আনবক্স করা যাক। চমৎকার একটি প্যাকেটের ভিতরে আসে এই গাড়িটি। তো ভিউয়ার্স, আমি এটাকে আনবক্স করে ফেলছি। তো এটার সাথে কি আছে প্রথমে দেখবো। ভিউয়ার্স, বক্সের ভিতরে একটি ম্যানুয়াল বুক পেয়ে গেলাম। ম্যানুয়াল বুকটির ভিতরে দুটি বারকোড দেওয়া আছে। আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিংবা অ্যাপেল ফোন দিয়ে আপনি এটাকে চালাতে পারবেন, এটা ক্যামেরাটি অন করতে পারবেন। এখানে দুটি বারকোড দেওয়া আছে, স্ক্যান করে নেবেন প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ নামিয়ে, তারপর এটাকে আপনারা অন করে নেবেন। ভিউয়ার্স, প্যাকেটের ভিতরে একটি মোবাইল স্ট্যান্ড পেলাম। এই মোবাইল স্ট্যান্ডটিকে আমরা রিমোটের সাথে সেট করে নিব। এখানে আমরা মোবাইল লাগিয়ে তারপর গাড়িটিকে চালাতে পারবো। ভিউয়ার্স, এটির সাথে একটি প্যাকেট পেয়ে গেলাম। ভিউয়ার্স, প্যাকেটের ভিতরে পেয়ে গেলাম একটি স্টার স্ক্রু। এই স্টার স্ক্রু দিয়ে আপনি গাড়ির বিভিন্ন স্টারগুলো আপনি টাইট দিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, প্যাকেটের সাথে একটি ইউএসবি চার্জার কেবল পেয়ে গেলাম। এটা হচ্ছে ইউএসবি চার্জার কেবল, এটা দিয়ে আমরা ব্যাটারিকে চার্জ দিয়ে নিব। ভিউয়ার্স, প্যাকেটটির সাথে একটি ব্যাটারি পেয়ে গেলাম। এখানে লেখা আছে 500 mAh 3.7 ভোল্ট ব্যাটারি। ভিউয়ার্স, প্যাকেটের সাথে একটি রিমোট পেয়ে গেলাম। এটি হচ্ছে চমৎকার একটি রিমোট, খুব সুন্দর একটি ওয়্যারলেস রিমোট। এটির ভিতরে বিভিন্ন ফিচার দেওয়া আছে, যেমন এখানে যে 5টি সুইচ দেওয়া আছে, মাঝখানটি দিকে দিয়ে আমরা অন অফ করব। আর এখানে যে সুইচ দুটো দেওয়া আছে, এটা দিয়ে আপনি স্পিড কমাবে, এটা দিয়ে গাড়ির স্পিডটি বাড়বে। আর এখানে এই দুটি সুইচ দেওয়া আছে, এটা দিয়ে ভিডিও হবে, এটা দিয়ে ছবি তুলবে। আর এখানে হচ্ছে গিয়া লেফট রাইট নেওয়ার জন্য, ডানে বায়ের জন্য। আর এটা হচ্ছে গিয়া ফ্রন্ট এবং কি ব্যাকে আসার জন্য। এটা পিছনে টিপ দিলে এটা ব্যাকে আসবে, সামনে চাপ দিলে এটা ফ্রন্ট দিকে যাবে। ভিউয়ার্স, এই ওয়্যারলেস রিমোটের সাথে এই মোবাইল স্ট্যান্ডটিকে আমরা এভাবে লাগিয়ে নিব। এই যে এভাবে আমরা লাগিয়ে নিব এটাকে। ওয়াও, খুব সুন্দরভাবে লাগলো। আর এখানে আমরা মোবাইলটিকে সেট করে নিব। ওয়াও ভিউয়ার্স, এই হচ্ছে গাড়িটি, খুব চমৎকার, খুবই সুন্দর, খুবই ইউনিক। এই সামনে একটি বনাট রয়েছে, বনাটটি হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়ামের বনাট। এই ডোরটি হচ্ছে অ্যালুমিনিয়ামের, আর বডি হচ্ছে প্লাস্টিকের ফ্রেম এটার। আর চাকাগুলো খুবই সুন্দর। ভিউয়ার্স, গাড়িটি চমৎকারভাবে সাসপেনশন করতেছে। সামনে পিছনে দোনোভাবে সাসপেনশন দেওয়া আছে। পিছনে একটি স্পেয়ার চাকা দেওয়া আছে। আর এই গাড়িটিতে এখানে একটি হাই স্পিড মোটর দেওয়া আছে, খুবই শক্তিশালী একটি মোটর, এটা হাই স্পিড মোটর। আর এই মাঝখানে হলে গিয়ে ব্যাটারি লাগানোর স্পেস, এখানে আমরা ব্যাটারি লাগাবো। সামনে এখানে হচ্ছে পাওয়ার স্টারিং, এটা হচ্ছে পাওয়ার স্টারিং। এখানে একটি মোটর দেওয়া আছে, খুবই চমৎকার, খুবই সুন্দর। এখানে একটি অ্যাডজাস্ট দেওয়া আছে, আমরা গাড়িটিকে ডানে বায়ে সুন্দরভাবে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবো। আমার স্ট্যান্ডটি ফুল কোন দিকে বেশি কাটবে সেটা আমরা এখান থেকে অ্যাডজাস্ট করে নিব। এই হচ্ছে গাড়িটি। ভিউয়ার্স, এই হচ্ছে গাড়িটির স্পেশাল চমৎকার হচ্ছে ফিচার। এই হচ্ছে ক্যামেরা, উপরে খুবই সুন্দর ক্যামেরা। ক্যামেরাটাকে আপনি আপ ডাউন করতে পারবেন, ক্যামেরাটা কিন্তু মুভমেন্ট করবে, খুব সুন্দর। উপরে একটি ক্যামেরা লাগানো আছে। গাড়িটির লুকটা খুবই ইউনিক, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড লুক। ভিউয়ার্স, আমরা কিছুক্ষণ পরে ক্যামেরার ফুটেজটি কীরকম আসে আমরা চালিয়ে দেখাবো। তো এখন আমরা গাড়ির ক্যামেরাটি ইউজ করার সিস্টেমটি দেখবো। প্রথম আমরা গাড়িটির ভিতরে ব্যাটারি লাগিয়ে নিব। এই হচ্ছে ব্যাটারি লাগানোর স্পেস। এই উপরে একটা লক দেওয়া আছে, এই উপরে লকটি দেখে আমরা ব্যাটারিটি লাগাবো গাড়িতে। গাড়ির সুইচটি অন করে নিব। গাড়ির সুইচটি অন করলে এখানে একটি বাতি জ্বলবে। নেক্সট আমরা রিমোটে ব্যাটারিটি লাগিয়ে নিব। দুটো রিমোটে ব্যাটারি লাগিয়ে নিলাম। এই যে রিমোটটি অন করে নিলাম, এখানে একটি বাল্ব দেখা যাচ্ছে, পাওয়ার বাল্ব। এখন নিব এই যে ম্যানুয়ালটির ভিতরে যে বারকোডটি আছে, বারকোডটি স্ক্যান করে আগে একটা আমরা অ্যাপ নামিয়ে নিব। তো এখন আমি ম্যানুয়াল বুকটি নিলাম, এখানে বারকোড দেওয়া আছে, আমি আইপ্যাডে দেখাচ্ছি। তো আমরা ক্যামেরাতে যাব, ক্যামেরাতে গিয়ে এই বারকোডটি স্ক্যান করে নিব। এই যে চলে আসলো অ্যাপটি, এই অ্যাপটি আমরা নামাবো। ভিউয়ার্স, অ্যাপটি ডাউনলোড হচ্ছে। অ্যান্ড্রয়েডে আপনারা কীভাবে নামিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমরা অ্যাপটির ভিতরে যাব। এই চলে আসলো অ্যাপটি। এখন আমরা ওয়াইফাই কানেক্ট করে নিব। এটা আমাদের নিজস্ব ওয়াইফাই, এটা না, আমরা গাড়ির এই ওয়াইফাই এখানে লেখা আছে, ওই ওয়াইফাইটা আমরা কানেক্ট করে নিব গাড়িটি। এই যে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা অ্যাপে চলে আসব। ওয়াও ভিউয়ার্স, ক্যামেরাটি কানেক্ট হয়ে গেছে। ওয়াও, খুবই সুন্দর, খুবই ক্লিয়ার ক্যামেরা। এই হচ্ছে গাড়ির ক্যামেরাটি। এই যে ভিউয়ার্স, এই হচ্ছে রিমোট। তো ভিউয়ার্স, এটাতে আমরা ছবি তুলবো, এটাতে ভিডিও করবো, এটাতে ছবি তুলবো, এটাতে ভিডিও হবে।
এই যেখানে ভিডিও স্টার্ট হয়ে গেছে, এখানে দেখা যাচ্ছে কিন্তু ভিডিও অন হয়ে গেছে অলরেডি। আর এটা দিয়ে ছবি তুলে জোরস একটি কার, মনস্টার কার, অফরোড কার এটি। তো ভিউয়ার্স এই অফরোড কারটি চালানোর জন্য চলুন আমরা এখন লালবাগ কেল্লায় চলে যাব। লালবাগ কেল্লায় যে আমরা এই অফরোড কারটিকে চালাবো এবং কি একটু এনজয় করবো। তো ভিউয়ার্স চলুন যাওয়া যাক।